হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ম্যাঙ্গো কাস্টার্ড। কাস্টার্ড আমাদের অনেকেরই অনেক পছন্দের একটি খাবার। তো চলুন দেখে নিই এই ম্যাঙ্গো কাস্টার্ড তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগছে। এর আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এখানে ম্যাঙ্গো পিউরি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ, লিকুইড গরুর দুধ নিয়েছি হাফ কেজি, চিনি নিয়েছি 1/3 কাপ পরিমাণ, আর লাগছে আমার কাস্টার্ড পাউডার। আমি কাস্টার্ড পাউডার নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ। আমি প্রথমে কাস্টার্ড পাউডার মধ্যে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে কাস্টার্ড পাউডারটাকে গুলে নিচ্ছি। এটি করার কারণ হচ্ছে কাস্টার্ড পাউডার যদি আপনি সরাসরি দুধে দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু দলা বেঁধে যেতে পারে। এবার আমি একটি প্যান চুলায় বসিয়ে রেখেছি। এর মধ্যে আমি যে হাফ কেজির মতো গরুর দুধ নিয়েছি সেটি দিয়ে দিচ্ছি। এবার আমি চুলাটা অন করে দিচ্ছি, দিয়ে এবার আমি নাড়তে থাকবো যাতে দুধ নিচে না লেগে যায়। এর মধ্যে আমি এবার দিয়ে দিব যে 1/3 কাপ পরিমাণ চিনি নিয়েছিলাম, সেই চিনিটা। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো নিতে পারেন। যদি মিষ্টি বেশি খেতে চান সেক্ষেত্রে চিনির পরিমাণটা বাড়িয়ে দিলেই হবে। এবার আমি এটিকে নেড়ে একটু জাল করে নেব। দুধটা বেশি জাল করার প্রয়োজন নেই, অল্প একটু জাল করলেই হবে। দেখুন দুধে বলক চলে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব সেই গুলে রাখা কাস্টার্ড পাউডারটা। কাস্টার্ড পাউডারটা দেওয়ার আগে অবশ্যই একটু নেড়ে নিতে হবে, তা না হলে নিচে জমে থাকবে। এবার আমি এক হাতে কাস্টার্ড পাউডারটা ঢেলে দিব, অন্য হাতে আমি নাড়তে থাকবো। নাড়া কিন্তু স্টপ করা যাবে না, তা না হলে এক জায়গায় কাস্টার্ড পাউডারটা দলা বেঁধে যেতে পারে। দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়তে হবে। এটি মোটামুটি 2 থেকে 3 মিনিট কাস্টার্ডটা জাল করা হয়ে গেলে এর মধ্যে আমি এবার দিয়ে দিব ম্যাঙ্গো পিউরি। আমি এখানে 1 কাপ পরিমাণ নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। অবশ্যই খুব ভালো করে নাড়তে হবে। এখানে আপনারা ইচ্ছে করলে এটা হ্যান্ড উইস্কও ব্যবহার করতে পারেন। কাস্টার্ডের ঘনত্বটা আপনারা যেরকম খেতে চান সেরকম করতে পারেন। যদি আপনারা ঘনত্বটা বেশি চান সেক্ষেত্রে কাস্টার্ড পাউডারটা একটু বাড়িয়ে দিলেই হবে। দেখুন এটির ঘনত্বটা এরকম হয়েছে। আপনারা যদি এর চেয়ে বেশি ঘন খেতে চান সেক্ষেত্রে আপনারা একটু কাস্টার্ড পাউডার বাড়িয়ে দিবেন। এবার এটিকে আমি কিছুক্ষণ নেড়ে রান্না করব। দেখুন আমার কাস্টার্ডের ঘনত্বটা এরকম হয়েছে। এটা কিন্তু ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। দেখুন আমার কাস্টার্ডটা হয়ে গিয়েছে প্রায়। এবার আমি চুলাটা অফ করে দেব, দিয়ে এবার আমি ঠান্ডা করে নেব। এক্ষেত্রে আপনারা নাড়া বন্ধ করবেন না, তা না হলে উপরে মোটা স্তর পড়ে যাবে, নিচেরটা পাতলা হয়ে যাবে। এবার আমি যে পাত্রে পরিবেশন করব সেখানে ঢেলে নিচ্ছি। নিয়ে এবার আমি এটিকে ফ্রিজের নর্মাল
ইয়েতে রেখে দেব প্রায় 1 থেকে 2 ঘন্টা। রেখে দেওয়ার পরে এটা আমি পরিবেশন করব। আপনারা ইচ্ছে করলে সুন্দর করে সাজিয়েও নিতে পারেন। এখানে কিছু ফল ব্যবহার করে, আমি কিছু করিনি। দেখুন তৈরি হয়ে গেছে মজাদার ম্যাঙ্গো কাস্টার্ড। ধন্যবাদ।